মুখ বোধহয় তুই ভুলিয়া গেছিস। এলাও তোর কথা মনে উঠলে মোর মনটা খুলবুল করে থাকে। গুঞ্জুরা, তুই যতই দূর থাকিস না কেন, তোকে মুই জীবনে ভুলির পাইম না। এই দুনিয়ার সবাই একদিন মরিয়া যাবে, কিন্তু ভালোবাসার প্রেম কোনোদিন মরে না। যদি বাপের বাড়ি আসিস, খমকায় করিয়া মোর সাথে দেখা করবো, মনত কোনো নিস না। ইতি তোর মনের মানসি। গুঞ্জুরার বাপের বাড়ির ভাবের মানসি আছিল, তাহলে এই ঘটকশালা আজ মোর জীবনটা সারখার করে দিন। না না, এই নষ্টা কইনার সাথে মোর সংসার হবে না। এক মেয়ে আজই বাড়ি থাকি বের করে দিন। গুঞ্জুরা, গুঞ্জুরা। স্বামী, লোক তোমরা দেখালেন, কোন তোমার কি কথা? ওর কোনো কথা নাই গুঞ্জুরা। কত আগত তোর এই বাপের বাড়ির ভাবের মানসিটা কায় আছিল। স্বামী, তোমরা এইগুলো কি কথা কবা যাচ্ছেন স্বামী? মুই যে কিছুই বুঝি পাবা হচ্ছে না। ও কিছুই বুঝিস না? কত ভাল করি ক, যদি তুই বাঁচির চাইস ভাল করি ক, তোর ভাবের মানসিটা কায়। তোমরা বিশ্বাস করো স্বামী, মোরা ভাবের বন্ধু কাঙ্গই আছেন না স্বামী। ইলা সগি মিছা কথা। ও সগি মিছা কথা না? তাই এই চিঠিখান কি সোজাই মিতা? না না, তোর সাথে মোর কোনো সম্বন্ধ নাই। তোর সাথে আমি সংসার করিম না। তুই আজি এলাই এলাই মোর বাড়ি থেকে বের হয়ে যা। মুখ তোমরা বের করে দেন না স্বামী। মুই এই বাড়ি ছাড়িয়া কোনটি কোনা যাই। মুখ তোমরা খেদিয়া দেন না স্বামী। মুখ তোমরা খেদিয়া দেন না। কি তুই মুখ সুরি কোথায় মুখ ভুলেবার চাস? বিরাও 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 আমার বাড়ি থেকে বিরাও। যান, বিদায় যখন দিলেন, মুই আর তোমাদের রবার চাংলা স্বামী। যাবার সময় তোমাকে তোমার শেষ কথা কয়ে যাং স্বামী। হাসি
যা খানি যা বাপের বাড়ির কামলা খাটিয়া, আর আজি থাকি মুইও দেখিবার চাং তোর ভাবের বন্ধুটা কায়। গুঞ্জনের মা, গুঞ্জনের মা রে, গুঞ্জনের মা। কি হল তো? কিসের এত টাকা বাড়ি? কোন কি কমারছেন কোন? ওটি ভাতের বাড়ি গুলো ছেকি ধরছ, তা তখলাটা না আমি থিয়েছো। তোমরা মানছিতে বড় তাল খড়া। কোন তো কোন? আরে তুই ভাতের মারি থেকে তোরছিস, মুই কি তা জানাও মানা? কেন এমন রাগ করিস রে? কেন এমন রাগ করিস রে? গুঞ্জনের মা শোন শোন, এই এক নাচ জমা জমিগুলা ভাঙি নিয়ে গেল তোর সাই যায়া তুই যে 2-4 বিঘা দেখিলে তারে থাকি খানিক বেসিয়া বিয়া দিন বড় সবাটা রে। গুঞ্জনের মা এই 80 কাতি দিন কত এলা কি খাই? মুই এলা কি? তোমরা যা করবে সেটাই হবে। আরে মোর মাথার যে আর কোনো বুদ্ধি খাটি ধরছে না রে। আচ্ছা মুই একটা তোমার কথা খবর চাই। কি কথা রে? ওই জটিয়ে ধনীটা বলে টাকা পয়সা বসায়। মুই কম কি 15টি থেকে না কিছু পয়সা আনা দাও। সেটা তো হয় হয়, কিন্তু ওই শালা জটিয়া ধরতে পাদির হাত দিবা না। আহা উনে বাজি আমার কি? আমরা দেনা নিমো, আমরা দেনা দিব, আমার তো দেখার দরকার নেই। ও সেটাও তো কথা হয় মানা, আমরা দেনা নেমো দেনা দেমো, ও আর খারাপ দেখি আমার কি হবে? সচাই রে গুঞ্জনের মা, তোর এই বুদ্ধিটাই ঠিক রে, তোর এই বুদ্ধিটাই ঠিক। তাহর কতলা আনমুড়ি? হ্যাঁ বেশি আনি দরকার নেই, এই 200 টাকা আনলে হবে। হ্যাঁ এই কোন রকমে এই 2টা মাস পাড়ি দেওয়া তো 100 টাকা আনিয়া কোন রকমে চালামো। তা মুই বল যাং ওই একটা কাজ করিস রে, ওই দোলার পাদত গরু 2টা বাঞ্চং দুপুরা জল দিয়া ছায় ছায় বান্ধিস। দাও দাও। মুই বল গেলুম। বাবা কায় বড় আয়ু, বাবা তুই এত সকালে করে থাকি আসলু? আয়ু এত সকালে করে থাকি আসলু? বাবা কি হচ্ছে? তোর জাঙ্গ হই ডাঙে ডুড়ে বাড়ি থেকে বিয়ে করে দিয়েছে বাবা। হ্যাঁ জামাই ডাঙিয়া বাড়ি থেকে বীর করে দিছে? তুই বোধহয় কোনো দোষ করছিস বেটি? না বাবা মুই কোনই দোষ করুম নাই বাবা। কোনই দোষ করম নাই বেটি, বাবা ফাকুতে বীর করে দিছে। তোমরা গুলা মোর মাথাটা খাইবেন, তোমরা গুলা মোর মাথাটা শেষ করিবেন। তোমরা মানছিতে খুব একটা পাবি। আচ্ছা আইও তো কি হয়েছে কত ক? কি হয়েছে ক? তোর জাঙ্গই কাটতে বলে শুনছে মনে বিয়ার আগত মনে বলে ভাবির বন্ধু আছেন, ওই জন্যে ডাঙে ডুড়ে বিয়ে করে দিয়েছে মা। ও ভগবান, শালার এলেরা শুনির আগত কেন মোর মরণ হল না রে? কেনে কেনে এলা কে মরণক দেখান। যা তো আইও হাড়ে খাট হাড়ে গামা চা আগত চাটি খাই দিয়া। তার পাছো কি হয় হবে? মা হাট হাট মা দেখছেন সাবার মার কেমন আশকারা? আরে বেটি কোনটে থেকে খানিক শাসন করবে, খানিক রাওটাও করিবে, তাক নয় যা হাটে 4টা খানি দিয়া না। এই বেচ্ছাবার কথা ধরলে মোর মরণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বেচ্ছাবার কথা মুই ধরিম না। বাপরে জাঙ্গুই ডাঙাইছে, আরে মুই এদিকে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ না আদি সাবাক মুই ধরি যান, আদি ওয়াক মুই ধরি যান, আদি ধরি যান। সত্যি হরিবলা তার মেয়েকে সাথে নিয়ে চলল তার জামাই কাজলের বাড়িতে। নিজে কত অনুরোধ করলো, পাড়া প্রতিবাসী কত অনুরোধ জানালো, কিছুতেই শুনল না কাজল। হতাশ হয়ে ফিরে আসলো হরিবলা তার মেয়ে গুঞ্জরাকে সাথে নিয়ে তার নিজ গৃহে। আগের চেয়ে কঠিন বেদনায় জর্জরিত সে, তাই এখন সে কি করবে? নারীর
নদীর জলত পড়ি মরছে। এটা এটা মোর খুব ভুল হয়ে গেছে কন্যা, তোমরা মোক মাফ করেন। হ্যাঁ, মোর মহুয়াতেই নদীর জলত পড়ি মরছে। মহুয়া, মহুয়া, তোমার বাড়ি কোটে? কাকন নকে কোন? হ্যাঁ, মোর বাড়ি ঘর নাই কন্যা, মোর বাড়ি ঘর নাই। মুই দিন রাত এই তোর সার ঘাটত তোর সার চরত মুই মোশ্বরে বেড়াল, আর মোরই প্রাণের মহুয়াক মুই খুঁজি বেড়াল। তাহলে মহুয়াটা কাই মশাল? মহুয়া, মহুয়া মোর পরাণের পরাণ কন্যা, মহুয়া মোর এই পরাণের পরাণ। আমার বাড়ির পাঁচিলে এই সুন্দরী মহুয়ার ছিল বাড়ি। সুন্দরী মহুয়া আমার সাথে করেছে ভালোবাসা। এই মহুয়াক বিয়ে করে আমি সুখের ঘর বান্ধিম, এইটাই ছিল মোর মনে মনে আশা। কিন্তু বাবা রাইও তোমরা মনে মনে আর একটা পাত্রী ঠিক করছে মুখ বিয়েও দিবার বাদে। নানান চিন্তা ভাবনা করে মাথাটা হয়ে গেল খারাপ। আমরা দুইজনে একদিন বুদ্ধি করলাম কি, তোরসা, হ্যাঁ হ্যাঁ, এই তোরসা পার হয়ে আমরা অন্য দেশ চলে যাবো। জ্যাঠে বৈশাখী রাতে দুই চোখে না চাই নিজের গাও নিজের দেখা। রাত্রি শেষ সময় গেলাম আমরা ওই তোরসার পার, যা দেখি তোরসার ঘাটের পরে দেখার ছোট্ট নৌকা বান্ধা আছে। মরণ সাহস করিয়া নৌকা খানের মধ্যে তো বসানো মোর মহুয়া, আর বসিয়া নৌকা খান দিনু ছাড়িয়া। নৌকা খান ভাইটাইতে ভাইটাইতে ভালি দূর ভাইটি যা হঠাৎ একে পাকতে পড়িয়া চিরতরে গেল ডুবিয়া। তারপরে কি হলো মশাল?